তটে বললেন কি শপথ গৃহেতে মাগিয়া খাইব পিব সরস্বতী জল। শপথ গৃহেতে মাধুকুরি মেঘে আমরা জীবন ধারণ করব। জাতির অভিমান, ধানের অভিমান আর বর্ণ এবং আশ্রমের অভিমান সবকিছু পরিত্যাগ করে আমরা এই গৌরভূমি রাধাবন, রাধারানীর ধাম, এই বৃন্দাবন নবদ্বীপ মহাপ্রভুর ভাব যেখানে সম্মিশ্রণ হয়ে আছে, যেখানে রাধা ভাব বিভাবিত ব্রজরাজ নন্দন শ্রীকৃষ্ণ তিনি এইভাবে সর্বত্র হরিনাম বিলিয়েছেন, আচণ্ডালে নাম প্রেম প্রদান করেছেন। সেই গৌরাঙ্গ মহাপ্রভুর অকাতর করুণার ধাম এই হল গৌরভূমি। The next day he went and started investigating over there. You can see pictures of that. He was investigating他就在这里了，这是他的家人就在这里了，这是他灵修的地方 ，Surabhi-kunja， 这是他的巴。真酷！上一次什么？上一次什么？পরবর্তীকালে ভক্তিবিনোদ ঠাকুর তিনি এখানে যখন ভজন করতেন, এখান থেকে উত্তর দিশার দিকে তিনি একদিন রাত্রিবেলা দেখলেন একটি বিরাট একটা সুন্দর একটা জ্যোতি স্বরূপ। চৈতন্য মহাপ্রভুর জন্মদান ইত্যাদি সমস্ত এগুলো প্রমাণ সমেত তিনি বড় গ্রন্থ রচনা করে তিনি এই জগতের মধ্যে We are following Godrumadvipa-dhama. So now we have come to his very own place of Godruma. This location
location, this house that you see, it was built by Srila Bhaktivinoda Thakur, and he established this Navadvipa-dhama this place where he immersed himself in the deep moods of madhura-bhava and seva, dasyam to the Lord's feet of Navadvipa in this place. We just came from the Surabhi-kunja. At that place, Srila Bhaktivinoda Thakur also lived earlier in his life when he was still with